হ্যালো, আসসালামু আলাইকুম। ভিসা টিউটর থেকে মহিউদ্দিন আরো একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে জবটা আলোচনা করব সেটি হলো ডিশওয়াশার পর্তুগালে। আর পর্তুগালে প্রচুর বাঙালি থাকে এবং পর্তুগালে প্রচুর ভিসাও হয়। তো অনেক লোক পর্তুগালে যাচ্ছে। তো আপনাদের জন্য এই চমৎকার সুযোগটা নিয়ে আসছি আজকে। তো আপনি যদি ডিশওয়াশিং কোনো অভিজ্ঞতা ছাড়াই কাজ করতে পারেন, অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদন করতে পারেন। তো এটি ফুল টাইম, পার্ট টাইম, টেম্পোরারি, শিফট ভিত্তিক কাজ রয়েছে। আর আপনি এখানে ঘন্টায় কিন্তু ভালো একটা স্যালারি দেয় পর্তুগাল। অনেকে বলে পর্তুগালের স্যালারি কম, আসলে যারা বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে যায় তাদের স্যালারি কিন্তু বেশিই থাকে। তো আপনি এখানে ঘন্টায় পাবেন $15 করে, আমেরিকান বা বাংলাদেশি টাকায় 1500 টাকার মতো। তো আপনি মাস শেষে হিসাব করলে প্রায় 2.5 লাখ টাকা কত কাছাকাছি পাবেন, 2 থেকে 2.5 লাখ। তো এখানে আপনার কাজ করতে হবে সপ্তাহে 40 ঘন্টা যদি ফুল টাইম কাজ করেন, আর পার্ট টাইম করলে 20 ঘন্টা। তো এটা হলো মানে জবের ইয়া। তো আপনি এখানে সোম থেকে শুক্রবার কাজ করতে হয়, আর স্যাটারডে এবং সানডে হলো তাদের ছুটির দিন, এদিন কোনো কাজ থাকে না। তো আপনি ইচ্ছা করলে ওভারটাইম করতে পারেন, আর ওভারটাইমে আপনার নর্মালি $15 থেকে আপনি $30 পাবেন, এইটা সুযোগ থাকে। তো ডিশ ওয়াশিং আমরা কাজগুলো জানি নর্মালি কি থাকে। তো এখানে যে কাজগুলো থাকে মানে আপনাকে পুরো যে হোটেলের মানে ক্লিনিং যে মেনটেন সেই কাজটি করতে হবে। টোটাল ডিশ ওয়াশিং, যত ধরনের প্লেট আছে, গ্লাসওয়্যার আছে, টেবিল আছে, মানে এবং কুকিং যে কাজগুলো থাকে, টোটাল পরিষ্কার দায়িত্ব আপনার উপর থাকবে। আপনার হাতে আরো টিম ওয়ার্ক থাকবে, তাদের সাথে মিলেমিশে কাজ করতে হবে। এবং আপনি যে মানে হোটেলের যে রুমটি থাকবে সেটিকে পরিষ্কার ভাবে এমনভাবে ক্লিন করতে হবে যেন মনে হয় নতুন একটি রুম, এরকম। আর আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে এবং প্রেশারের মধ্যে কাজ করতে হবে। আর আপনাকে অবশ্যই যারা শেফ, যারা আদার্স আপনার ইয়া থাকবে, কর্মী থাকবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। আর ডিউটি অবশ্যই টাইম মতো উপস্থিত হতে হবে। আর আপনি এখানে ইয়া করেন, আপনি অবশ্যই একজন গেস্টকে ফার্স্ট ক্লাস সার্ভিস দিবেন, কোম্পানি এটা বিশ্বাস করে। এবং আপনি সততার সাথে কাজ করবেন, এবং আপনি আপনার ড্রেসের প্রতি খুবই যত্নশীল। আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ডিউটি। আপনি এখানে যে বেনিফিট পাবেন, থাকা খাওয়া ফ্রিতে পাবেন, কোম্পানি দিবে আপনাকে। এছাড়া বিভিন্ন যে আপনি অনেক সময় ড্রিঙ্ক করবেন, আদার্স কিছু করবেন, এগুলিতে অনেক ডিসকাউন্ট পাবেন। এবং আপনার যখন গেস্ট থাকে তারাও ডিসকাউন্ট পাবে, এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া আপনি বছরে 28 দিন ছুটি পাবেন, 4 উইকস। যদি আপনি দেশে আসতে চান, কোম্পানি আপনাকে বিমান ভাড়া দিতে পারে। আর আপনার মেডিকেল যে কাভারেজ, কোনো রোগ হলে আপনাকে তারা হেলথ ইন্স্যুরেন্স দিবে, প্রিমিয়াম টাইপের। এছাড়া ডেন্টাল ইন্স্যুরেন্স আপনি পাবেন। অনেক সুবিধা রয়েছে। বড় বড় শপিং মল গেলে আপনি ফ্রিতে ডিসকাউন্ট নিয়ে শপিং করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের জব। তো এটি কিন্তু আপনি কোনো অভিজ্ঞতা ছাড়াই এখানে আবেদন করতে পারেন। আপনাকে তার শারীরিকভাবে ফিট হতে হবে। তো ফিট হলে কিন্তু আপনি এই, আর পর্তুগাল সবচেয়ে সুবিধা কি, আপনার 2 বছরই ওয়ার্ক পারমিট পাওয়া যায়, মানে পাসপোর্ট পাওয়া যায়। তো এটা একটা চমৎকার সুযোগ আপনার জন্য। তো এই জন্য দেখা যায় যারা ইউরোপে অবৈধভাবে যায় তারা কিন্তু সবাই পর্তুগাল চলে আসে, এবং তারা অবৈধভাবে হওয়ার জন্য তারা কিন্তু কাজ পায় না, এই জন্য তারা কম স্যালারিতে কাজ করে। এই জন্য বলে পর্তুগালের স্যালারি কম পাওয়া যায়, আসলে এটা কিন্তু সত্যি না। আপনি যখন ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন, আপনি ভালো একটা স্যালারি পেতে পারবেন, এবং 2 বছর থাকলেই আপনি কিন্তু আপনার পর্তুগালের পাসপোর্ট পেয়ে যাবেন। তখন ইউরোপের যে কোনো দেশে, অন্য দেশে কাজ করতে পারবেন। এটা চমৎকার সুযোগ। তো এখানে আপনি তারপর 6 মাস থেকে 6 মাস যদি কাজ করেন, আপনি ফ্যামিলি সহ নিয়ে যেতে পারবেন, একটা সুযোগ। আর ইউরোপে সবচেয়ে সহজ হলো মানে পাসপোর্ট পাওয়া, পর্তুগাল। তো আশা করি বুঝতে পেরেছেন, তো একটি চমৎকার সুযোগ আপনার জন্য। তো অনেক জব রয়েছে ডিশ ওয়াশিং এর। আমি ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখছি, আপনারা আপনাদের ইউরো ফরম্যাট সিভি এবং কভার লেটার ডিশ ওয়াশার রেডি করে এখানে আবেদন করেন। তো যদি সিলেক্ট হন, আপনারা ভিডিও কলে ইন্টারভিউ নেবে। তখন আপনি যদি ডিশ ওয়াশিং যে কাজ কিভাবে করে সেগুলো বলতে পারলে আপনাকে তারা ভিসা 25 নিয়ে যাবে। আপনার খরচ, অনেকে প্রশ্ন করে খরচ কত হয়। আপনি যদি কম আবেদন করে সিলেক্ট হন, আপনার খরচ বাজেট রাখতে হবে 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকার কাছাকাছি। এই টাইমের মধ্যে আপনার সবকিছু খরচ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি অনেকে প্রশ্ন করেন যে সিভি কিভাবে রেডি করব। তো সিভি যদি আপনি রেডি না করতে পারেন, আমাদের সাহায্য নিতে পারেন। তো আর সিভি নর্মালি কি থাকে, আপনি রেডি করতে হলে আপনার পার্সোনাল ডিটেলস দিবেন, তারপর
আপনার কাজের অভিজ্ঞতা দিবেন, বর্ণনা দিবেন, এডুকেশন ডিটেলস দিবেন, তারপর আপনার এই ইমেল ঠিকানা দিবেন, কন্ট্যাক্ট, তারপর ভলান্টিয়ার কাজে অভিজ্ঞতা থাকলে দিবেন, আর তারপর স্কিল, আপনি কি স্কিল অর্জন করেছেন সেগুলো দিবেন। এই তো একটা সিভি হয়ে গেল। আর কভার লেটার, কভার লেটার হলো আপনি এই ডিশওয়াশিং জবে কেন এই কোম্পানিতে কি কি সার্ভিস দিতে পারবেন, আপনি কেন ইম্পর্টেন্ট, সেই কথাটা আপনি ব্যাখ্যা করবেন, সেটি সুন্দর করে গুছিয়ে লিখবেন। তাহলে আপনার কিন্তু এই কভার লেটার হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কিভাবে সিভি এবং কভার লেটার রেডি করবেন। তো যারা আবেদন করবেন, আমি ভিডিওটা স্ক্রিন বক্সে লিংক দিয়ে রাখবো, canada24blogspot.com, আপনারা সেটি দেখে নিজে নিজেই আবেদন করতে পারবেন। অনেকে কি করেন, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, তো এই জন্য আপনারা কিছুই বোঝেন না, তো আমাকে বারবার হোয়াটসঅ্যাপে ডিস্টার্ব করেন এবং অনেকে ফোন দিয়ে বিরক্ত করেন। আর আমি বলেই দিচ্ছি আমি ফোনে কথা বলি না, কারণ আমাকে সম্ভব না, শত শত মানুষ কল দেয়। তো এই জন্য আমি বলছি আপনারা দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আপনারা টেনে টেনে ভিডিও না দেখে যখন পুরো ভিডিও দেখবেন, আমি কিন্তু বলে দিই কত স্যালারি, কত খরচ হয়, টোটাল বিষয়টা। আপনার এই প্রশ্নগুলো আমাকে আবার করেন, তো আপনি বলেন, আপনাকে যদি বারবার একটা লোক এগুলো বলার পর আবার প্রশ্ন করে কিরকম লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আবেদন কিভাবে করে আমি একটা আবেদন দেখাই দিয়েছি আপনাদের। সেই আবেদনটি সব দেশে একই সিস্টেম। আপনি আপনার মেল থেকে শুধু সিভি কভার লেটারটা ওই কোম্পানির মেলে পাঠিয়ে দিবেন, সব দেশে সেম। তো আপনারা বলেন যে আমি এক দেশে, তো সব দেশে একই সেম, তো আমি বারবার কি দেখাবো, এজন্য দেখাই না। তো আপনারা আবেদনটা ভালো করে শিখে ফেলুন, শিখে নিজে নিজেই আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন, টেক কেয়ার, গুড বাই, টাটা। ভিডিওটিকে অবশ্যই লাইক দিবেন, আরো জানতে চাইলে কমেন্টস করতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরো অন্যান্য যে সেনজেন বিষয় রয়েছে জবগুলো, সেগুলো আমরা আই বাটনে দিয়ে রাখি, আপনারা চেক করে দেখে নেবেন। সব ধরনের জব কিন্তু আমি দিতেছি আপনার জন্য, অভিজ্ঞতা ছাড়া, যেগুলো অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করা যায়। আপনি যদি আবেদন না করেন, আপনি কিভাবে বুঝবেন আপনার কত কিভাবে সিলেক্ট হলেন? আবেদন করতে হবে, তাহলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন আবেদন প্রক্রিয়া, ভালো থাকুন, টেক কেয়ার, গুড বাই।